সিজন চেঞ্জের জন্য কিছুদিন যাবত আমি সর্দি কাশিতে ভুগছিলাম, মানে এখনও আছে। আমি অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি, তার সত্ত্বেও কাশিটা যেন যেও যাচ্ছে না। তো তার জন্য মা আজকে ঠিক করলো বাগান থেকে তুলসী পাতা তুলে কাড়া বানিয়ে খাওয়াবে, আর তারই প্রস্তুতি চলছে। আর সেটাই এখন দেখাবো কী করে হবে। সবার জন্য এটা উপকারী, তোমরাও চাইলে এটা করতে পারো। তা আসো, কাড়া বানাবে না এখন? কাড়া বানাবে বলেছিলে যে, আমার কাশি হয়েছে, আসো। কি করে বানাবা আমাকে একটু দেখাও, শিখিয়ে দিয়ে যাও। তুমি তো আবার চলে যাচ্ছ। এই তুলসী পাতা, তুলসী পাতা কি করবে? ছোট ছোট করে? হ্যাঁ, ছোট ছোট করে এরকম করে কুচি কুচি। প্রথমে কি করতে হবে কাড়া বানাতে? প্রথমে এই যে এর মধ্যে জল দিতে দেবে? হবে, দাও। জল দিতে হবে। কতটা? আন্দাজ মতো না? হ্যাঁ, আন্দাজ মতন। 2 কাপ মতো জল হ্যাঁ, দিচ্ছ? 2 কাপ মতন জল দিলাম। এই ঠিক আছে। তারপর তারপর এই তুলসী পাতা, তুলসী পাতা কোথা থেকে তুলে আনলে? এই তো অনেক গাছ আছে এখানে, মনার এখানে। তুমি আমাকে শিখিয়ে দিয়ে যাও। হ্যাঁ, এরকম করে ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে টুকরো ফেলবে? করে এরকম করে জলের মধ্যে দিতে হবে। আচ্ছা, হ্যাঁ, দাও। এই এরকম করে, ঠিক আছে। আদা কতটা? আদা এই পরিমাণ মতো। 1 ইঞ্চির মতো। হ্যাঁ, হুম। দিয়ে এবার হাঁপান দিস্তায় থেতো হ্যাঁ, করছো? থেতো করছি এটা। আচ্ছা, করো। থেতো না করে দিলে তো রস বেরোবে। রস বেরোবে না। এই আদা, আদা। এবার এটা কি দিচ্ছ? এটা লবঙ্গ দিচ্ছি, লবঙ্গ তো দিয়ে দাও। হ্যাঁ, লবঙ্গ দিলাম। এবার এটা কি দেবে? এটা গোলমরিচ তিতো করে দিবা? থেতো করে দেবো। এটা কি? এটা জোয়ান। জোয়ান। আচ্ছা, জোয়ানও দিতে হবে। থেতো করে দিবা। হ্যাঁ, হলুদ? হ্যাঁ, হলুদ কতটা দিতে হবে? এই আদা চামচ। দিয়ে দাও, দিয়ে দাও। ও, একটু নুনও দিতে হবে। একটু নুন দিতে হবে, একটু নুন দিয়ে দেবো। লাল নমক। এই হচ্ছে আসল না? এটা কি এটা বলো? দুলালের তাল মিষ্টি। দুলালের তাল মিছরি। আর যদি কেউ দুলালের তাল মিছরি না পায় তাহলে? এমনি মিষ্টি দিয়েও দিতে এমনি পারবে। মিষ্টি দিয়ে দেবে? হ্যাঁ। আচ্ছা, দিয়ে দাও। এবার এটাকে কি করতে হবে? ফোটাতে হবে? এটাকে আধা করতে হবে, আধা, হাফ। ফুটাইয়া আদা করবা। মা বলে উতলে উঠলে তারপরে সিম করে ঢাকা দিয়ে দিতে, তাহলে কি এর যে গুণাবলী সেগুলো ঢাকা অবস্থাতে এর ভেতরেই থাকবে। এইভাবে মায়ের কাড়া বানানো কমপ্লিট। এই যে এখন শোয়ার আগে রাত্রিবেলা আমি এখন খাবো, মতলব খাচ্ছি। খুব টেস্টি বেনেছে, দেখেই মনে হচ্ছে। অত গলার জন্য অনেক উপকারী। খুব সুন্দর, গলায় আরাম হয়ে গেল।